ইউ ক্যান সি এই মুহূর্তে বৃষ্টি অনেক বাইরে গেছে, আমাদের সাইকেল সব কিছু আমাদের এখন ভিজে গেছে। এর মাঝে একটা সিএনজি এসে এই রাস্তায় যে পানি জমা থাকে না, সে পানি সামুদ্রবর্ষিতে দিয়ে গেছে। আর বৃষ্টি এখন আস্তে আস্তে বাড়তেছে প্রচুর। আর এরকম ঘুরি ঘুরি বৃষ্টি থাকলে কোনো সমস্যা নেই, বাট যদি বৃষ্টি বাইরে যায় তখন আবার হয়ে যায় বড় সমস্যা। রাইট নাও প্রচুর পরিমাণে বৃষ্টি, এই প্রচুর বৃষ্টিতে আমরা এখন চালা যাচ্ছি। বৃষ্টি আর আস্তে আস্তে যত কথাবার্তা বলতেছি তত বেশি বৃষ্টি বাড়তেছে, বৃষ্টি কমার কোনো নাম নিতেছে না। অলরাইট, সো আমি আর লামির আমরা চাষারা পৌঁছে গেছি নারায়ণগঞ্জ শহর। বাট এখন ঝামেলাটা হচ্ছে যে পরিমাণে বৃষ্টি,